ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুনও মাখিয়ে নিয়েছি। এখন আমি চারমগজ আর কাজু বাদাম মিক্সির বাটিতে দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে এটা মাখিয়ে নেব। 2 টেবিল স্পুন সরষের তেল দিলাম, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি রোস্টেড বেসনও দিয়েছিলাম, সেটা ভিডিওতে ওঠেনি। তারপর তেল আর ঘি দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তারপর তেলটা বেশি করে দিয়েছি। আর চিকেনের পিসগুলো মশলা থেকে তুলে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, মিডিয়াম ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেব। তারপর আমি বাকি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। আর ওটা আমি সমস্ত মশলা মাখিয়ে 2.5 ঘন্টা রেখেছিলাম চিকেনটা। এখন আমি কেওড়া ওয়াটার আর মিঠা আতর দিয়ে দেবো, হয়ে যাবে আমার চিকেন চাপ। তো আমি এখন থালায় পরিবেশন করে নিচ্ছি। চিকেন চাপ আমার রেডি। কেমন হয়েছে জানাবেন।